প্রথম কথা বলতে কে শিখিয়েছিল জানি না। কালোর উপর লাল পাখির নকশা করা একটা বেড কভার ছিল বাড়িতে। সেটা দেখে প্রথম পাখি চিনতে শিখি। তখন অবশ্য পাখি বলতে পারতাম না, বলতাম কাপি। প্রথম গান শিখিয়েছিল মাসিমণি, আলো আমার আলো গো, চান করানোর আগে তেল মাখাতে মাখাতে। প্রথম পথের পাঁচালী কিনে দিয়েছিল পিসিমণি। পিসিমণির তখনও বিয়ে হয়নি, বাবার সব থেকে ছোট বোন। শ্যামলা রং, মোটা একটা বিনুনি। অপু দুর্গার গল্প পড়ে মনে হয়েছিল পিসিমণি যদি আমার দিদি হতো বেশ হতো। প্রথম ফাউন্টেন পেনে লিখতে শিখিয়েছিল বাবা। শিখিয়েছিল কেমন করে মহাভারত পড়তে হয়, রাজশেখর বসুর মহাভারত। সন্ধেবেলা হোমওয়ার্ক সেরে আমরা তিনজনে বসতাম, বাবা পড়তো, আমি আর ঠাকুমা শুনতাম। বাবা শিখিয়েছিল কেমন করে জাদুঘর দেখতে হয়, শিখিয়েছিল উত্তর ভারতের মন্দিরের সঙ্গে দক্ষিণ ভারতের মন্দিরের তফাৎ কি, শিখিয়েছিল ইউ ছাড়া কেউ দিয়ে ইংরেজি বানান হয় না, শিখিয়েছিল ইংরেজি হরফের আসল নাম রোমান। মা গান গাইতে পারত না, তাই সঞ্চয়িতা পড়েই আমায় ঘুম পাড়াতো। সেই আমার রবীন্দ্রনাথে হাতে খড়ি। মাঝে মাঝে যত ছবি আঁকিয়ে সে কথা মনেই থাকতো না। একদিন সন্ধ্যাবেলা বিছানায় বসে হোমওয়ার্ক করছি, আর সামনে বসে আমারই একটা পুরনো খাতার পিছনের পাতায় আঁকিবুকি কাটছে মা। ঝুঁকে পড়ে দেখি মা স্কেচ করছে, বিছানার ওপাশের টেবিল ফ্যানটার স্কেচ। সেই দিনই শিখলাম 3 ডানাওয়ালা ফ্যানটা আসলে 3 পাপড়ি মেলা ফুল। ঠাকুমা শিখিয়েছিল কাঁচা লঙ্কার রং সবুজ আর শুকনো লঙ্কার রং লাল। শিখিয়েছিল প্রথম পাতে তেতো খাওয়ার পর জল খেলে মিষ্টি লাগে। শিখিয়েছিল গরমকালের কুজো আর শীতকালের কাঁথা। পঞ্চপিসি শিখিয়েছিল বৃহস্পতিবারের আরেক নাম বৃষুধবার। আর সন্ধেবেলার পর সাপের নাম লতা। চিঙ্কু আমার ভাই প্রথম শেখালো বড় হয়ে যাওয়া। প্রথম মিথ্যে কথা বলতে কে শিখিয়েছিল মনে নেই। কে শিখিয়েছিল আসলে কি করে বাচ্চা হয় ভুলে গিয়েছি। এক এক করে ছেড়ে চলে গিয়েছে যে মানুষগুলো, তারা শিখিয়ে গিয়েছিল শুধু কষ্ট পাবো বলে এই বেঁচে থাকাটা কত সুন্দর। বাংলা ভাষা নিয়ে অহংকার করতে শিখিয়েছে রবীন্দ্রনাথ, সুকুমার রায়, শিবরাম, মুজতবা আলী। সত্যজিৎ প্রথম শিখিয়েছে ক্যামেরা দিয়েও গল্প বলা যায়, চাইলে কবিতাও। মা চলে গিয়ে আরো দুটো জিনিস শিখিয়ে দিয়ে গেল। মারা আসলে অমর, আর মা ছাড়া বাবারা বড্ড অসহায়। কথা হচ্ছে এত কিছু শিখেও এমন আস্ত একটা অপগণ্ড